আচ্ছা, অডিও এডিটিং এই সফটওয়্যার কি সকলে ইনস্টল করে নিয়েছি? অডাসিটি। হ্যাঁ ভাই, ইনস্টল করা আছে। আচ্ছা, আমার এটা কিন্তু একটু ব্যাকডেটেড, ঠিক আছে? তো কেউ যদি এই সফটওয়্যার ব্যবহার করতে চাও তাহলে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারো। তো পূর্বের যে রেকর্ড করেছিলাম সেটাকে একটু এখানে বসায় দেই, ওপেন করে নেই। এটা ছিল পূর্বের রেকর্ড ভিডিও। অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্টস, ঠিক আছে? এই ভিডিওটাকে আমরা কাস্টমাইজ করব। আর ভিডিও যখন রেকর্ড করব, রেকর্ড করার আগে প্রথম দিকে কিছুটা ভিডিও এভাবে ফাঁকা রাখবো, ঠিক আছে? কিছু ভিডিও কোনো কথা বলবো না, চুপ থাকবো এরকম। কিছুক্ষণ চুপ থাকার পরে তারপরে ভিডিও রেকর্ড করব। কী জন্য? যে এখানে দেখেন প্রতিটা ভিডিওর একটা ওয়েব, একটা ওয়েব, একটা ওয়েব, অনেকগুলো ওয়েব না? আর এদিকে হচ্ছে একেবারে সাইলেন্ট মোডে আছে। তবে এর মাঝখানে অনেক নয়েজ থাকতে পারে। এই নয়েজগুলোকে রিমুভ করার জন্য যে আমরা প্রথমত কিছু এক সিলেক্ট করে নেব, নিয়ে এখান থেকে ইফেক্ট থেকে তার নয়েজগুলোকে আপাতত চেঞ্জ করে দিব। যে নয়েজ রিডাকশান, এখান থেকে গেট নয়েজ করে দিব। বাস, এই নয়েজটা এখান থেকে যে অডিসিটি সফটওয়্যার সে নয়েজটা পেয়ে গেল, আমরা কি নয়েজ চাচ্ছি এটা সে বুঝে গিয়েছে। এর আবার কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ইফেক্ট থেকে নয়েজ রিডাকশান, এখানে এসে আর গেট নয়েজ প্রোফাইল করব না, জাস্ট ওকে প্রেস করব। দেখেন একটু চেঞ্জ হয়ে যাবে। আবার একটু লক্ষ্য করাই, পূর্বের অবস্থাতে যাই। পূর্বের অবস্থানে আসি, এখান থেকে ইফেক্ট থেকে নয়েজ রিডাকশান, এখান থেকে গেট নয়েজ প্রোফাইল, বাস। তারপরে সবগুলোকে সিলেক্ট করব। এভাবে সিলেক্ট করতে পারি অথবা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করার পরে নয়েজ রিডাকশন এখানে আসার পরে জাস্ট ওকে করে দিব। তাহলে দেখেন এখানে একটু চেঞ্জ হয়ে যাবে। দেন একটু চেঞ্জ হয়ে গেছে কিন্তু, অর্থাৎ মাঝখানে যে নয়েজগুলো ছিল নয়েজগুলো রিমুভ হয়ে গেছে, ঠিক আছে? নয়েজগুলো সব রিমুভ হয়ে গেল। অর্থাৎ এই সামনে যেমন নয়েজ ছিল, যে নয়েজ অর্থাৎ কোনো ভয়েস হইতো না, এরকমভাবে যেগুলো একেবারে লো ছিল, যেগুলো বাইরের নয়েজ ছিল, বাইরের নয়েজ বলতে বোঝায় যে অতিরিক্ত কথা, তারপরে ফ্যানের সাউন্ড, এই টাইপের, এগুলো হচ্ছে নয়েজ। এই নয়েজগুলো অটোমেটিক এখান থেকে রিমুভ হয়ে গেছে। হ্যালো ভাই। হ্যাঁ ভাই, গভর্নমেন্ট। আচ্ছা, মনে করেন কোনো ভিডিও আমরা করে নিয়ে আসলাম, করে নিয়ে এসে সেই ভিডিওর যে অডিওটা থাকবে সেটা এখানে আপলোড করে দিয়ে কাজ করা যাবে না? ভিডিওর অডিও আপলোড করে দিয়ে কাজ করা যাবে, তবে আগে অডিও করে নিতে হবে, অডিওতে কনভার্ট করে নিতে হবে। স্যাম, ঠিক আছে? আচ্ছা, আপাতত এই দিকে আছে, তারপরে কথা বলি। তার এভাবে এখানে আমরা মোটামুটি আহ, যতগুলো ইফেক্টে দেওয়া আছে সবগুলো ইফেক্টের প্রয়োজন নাই, ঠিক আছে? সবগুলো ইফেক্টের প্রয়োজন নাই, তবে কিছু কিছু ইফেক্টের কাজ প্রয়োজন। আর এখানে আমরা কাজ শিখবো মূলত যেগুলো আগে প্রয়োজন সেগুলোর কাজ শিখবো, ঠিক আছে? আমরা এখন যে বাড়তি যে নয়েজ, এই নয়েজটাকে রিমুভ করা শিখলাম, তাই না? আচ্ছা, এরপর আসি যে নর্মালাইজ। এর নর্মালাইজ যে কাজ হচ্ছে নর্মাল করে দেওয়া, নর্মাল করে দেওয়া। এখন যে সাউন্ড আছে দেখেন, গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক, এই নর্মালাইজ করলে এই সাউন্ডটা একটু বৃদ্ধি পাবে, বৃদ্ধি পায়, মোটামুটি নর্মাল হয়ে যাবে আর কি, নর্মাল মুডে চলে আসবে। দেখেন এখানে এখানে ওয়েবগুলো চেঞ্জ হয়ে গিয়েছে, তাই না? আচ্ছা, গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্টস অথরিটি। ভিডিওটা নর্মাল, সরি অডিওটা নর্মাল হয়ে গেল। তারপর ইফেক্টে আসে, ইফেক্টে আসার পরে এখানে আর প্রয়োজন পড়বে এখানে ইকুয়ালাইজেশন। ইকুয়ালাইজেশনে আসবো। ইকুয়ালাইজেশনের কাজ হচ্ছে মূলত যে ভিডিও, সরি এই অডিওর
বেস বুস্ট করা, ট্রিবল বুস্ট করা, অর্থাৎ আমাদের কণ্ঠটা চাইলে আমরা মোটা করতে পারবো, কণ্ঠটাকে চাইলে একটু চিকন করতে পারবো। যেমন আমরা সাউন্ড বক্সে গান শুনি, গান শোনার সময় সাউন্ড বক্সে বেস যেটা আছে বেসটাকে বৃদ্ধি করে দেয়, তাহলে মানে একটু যে বিভিন্ন যে শব্দগুলো আছে শব্দগুলো মোটা হয়ে আসে, তাই না? একটা সাউন্ড কোয়ালিটি ভালো আসে। ঠিক এই টাইপে এখানেও চাইলে সেমভাবে অডিও বেস বুস্ট করা যাবে, চাইলে টিবল বুস্ট করা যাবে। তবে এর জন্য আমরা প্রথমে লেখাগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে ইফেক্ট থেকে ইকুয়ালাইজেশন আসার পরে যা আছে তাই থাকবে, জাস্ট নর্মালি বেস বুস্ট। তাহলে দেখেন কথাটা একটু মোটা হয়ে যাবে। গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট। আচ্ছা, কি বোঝা যাচ্ছে কি একটু মোটা হয়েছে? কন্ট্রোল জেড দিয়ে ফিরে আসি। জি ভাই। এইটুকু আগে ভয়েস শুনি কেমন। গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক। আচ্ছা, এটাকে আমরা যে ব্যাস আছে ব্যাসটাকে আমরা বুস্ট করে দেব। ইকুয়ালাইজেশনে আসে এখান থেকে সিলেক্ট কার্ভ লেখা থাকবে, এখান থেকে ব্যাস বুস্ট, দেন ওকে। গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্টস অথরিটি বিআরটি। এটা হলো বেস বুস্ট। এরপর আসি আর একটা চেঞ্জ করি। যদি আমার কণ্ঠটা মোটা হয়ে যায় তাহলে কীভাবে একটু চিকন করব। টেম্পোরারি অথরাইজেশন ইনস, এটাকে একটু চিকন করি। চিকন করার জন্য ইকুয়ালাইজেশন আসবো, এখান থেকে আসে যে ট্রিবল বুস্ট, ওকে। টেম্পোরারি অথরাইজেশন ইনস লিউ অফ ড্রাইভিং লাইসেন্স কার্ড অ্যাজ পার রুলস, গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্টস অথরিটি বিআরটিএ। টেম্পোরারি অথরাইজেশন ইনস লিউ অফ ড্রাইভিং লাইসেন্স কার্ড অ্যাজ পার রুলস। কি বুঝা গেল? আচ্ছা, আবার কন্ট্রোল জেড একটু আগের অবস্থানে চলে যাই, গিয়ে আরও কিছু কাজ দেখি। বেশি চলে গেছে না? আচ্ছা, আমি এতটুকু সিলেক্ট করতেছি মানে এই না যে এতটুকু সিলেক্ট করতে হবে, চাইলে আপনারা পুরোটা সিলেক্ট করে আমরা কাজ করতে পারবো। তো আমি জাস্ট স্যাম্পল অল্প করে সিলেক্ট করতেছি, যা আসলে তাড়াতাড়ি যেন আমরা যেন ভালোভাবে বুঝতে পারি এই জন্য। আবার ইফেক্টে আসার পরে ইকুয়ালাইজেশন এখানে চাইলে আমরা এই টিবলটাকে আরও এখান থেকে ড্র করতে পারি। বৃদ্ধি করে দিলাম, প্রিভিউ করে দেখি। গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট। কি বুঝা গেল? চাইলে গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট, গভর্নমেন্ট অফ দ্য পিপলস, গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ। এগুলো হচ্ছে অ্যাডভান্সে, যখন আমরা অ্যাডভান্স যখন কাজ করব তখন এগুলো প্রয়োজন পড়বে। যখন আমরা কোনো নাটক নিয়ে কাজ করতেছি, কোনো মিউজিক নিয়ে কাজ করতেছি, সেক্ষেত্রে এগুলো প্রয়োজন পড়বে, ঠিক আছে? তবে আমরা জাস্ট স্যাম্পল কাজ করতেছি, যার কারণে এত কিছু প্রয়োজন পড়বে না। জাস্ট আমরা এখানে আসবো ইফেক্ট থেকে ইকুয়ালাইজেশন থেকে যদি কণ্ঠটাকে মোটা করতে চাই তাহলে বেস বুস্ট, যদি চিকন করতে চাই ট্রিবল বুস্ট, দেন ওকে। গভর্নমেন্ট অফ দ্য ঠিক আছে। আবার দেখা গেল যে একটু ঘাটাঘাটি করতে গিয়ে বেশি উল্টাপাল্টা হয়ে গেল, সেক্ষেত্রে এই যে ম্যানেজে আসবো, ম্যানেজ থেকে ফ্যাক্টরি প্রিসেট ডিফল্ট, তখন ডিফল্টের মধ্যে চলে আসবে আর কি। ঠিক আছে, ডিফল্ট চলে আসছে। কার বুঝতে প্রবলেম? আচ্ছা, এটা গেল নয়েজ। তারপর এখানে আর প্রয়োজন পড়ে যে কম্প্রেসরের প্রয়োজন পড়ে। কম্প্রেসরে যদি এখানে এই অপশনটা কারো যদি চেকমার্ক দেওয়া না থাকে তাহলে চেকমার্ক দিয়ে নিব, চেকমার্ক দিয়ে নিয়ে ওকে করে দিব।
দেখেন আরও আরও চেঞ্জ হয়ে গেছে, গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। ঠিক আছে, যদি গভর্নমেন্ট মনে হচ্ছে যে আমি কী কাজ করব, কী চেঞ্জ হচ্ছে এটা আমি বুঝতেছি না, সেক্ষেত্রে আবার কম্প্রেসরে আসার পরে প্রিভিউ, শুধু কম্প্রেসরের প্রিভিউ না, এটা প্রতিটা ইফেক্টে প্রিভিউ নামে একটা অপশন আছে, সেখানে গভর্নমেন্ট অফ দ্য পিপলস কয়েক সেকেন্ড রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট, চাইলে এখান থেকে এগুলো একটু চেঞ্জ করা যাবে। গভর্নমেন্ট অফ দ্য পিপল, এটা হচ্ছে আমাদের যে কাজ, এই কাজের উপর নির্ভর করে এগুলো চেঞ্জ করতে হবে। গভর্নমেন্ট অফ দ্য পিপলস, তবে কোনটা কোন কাজের জন্য এটা তো আমাদের যে কাজ, যেমন কারো কার্টুনের জন্য ভিন্ন, তারপরে সেলিব্রিটি লাইফস্টাইল তার জন্য ভয়েস ভিন্ন, অর্থাৎ কথা বলার যে ধরনটা ভিন্ন, কথা বলার ধরনের উপর নির্ভর করে অডিওটা ভিন্ন হবে, সেই অনুপাতে কাস্টমাইজ করে নিতে হবে। ঠিক আছে, তো এগুলোর পরে জাস্ট বেসিক সিম্পল কীভাবে কাস্টমাইজ করা যায় সেটা দেখাই দিব, সমস্যা নাই। এরপরে আসি যে যদি আমরা কার্টুন ভিডিও বানাইতে চাই বা ভয়েস একটু 19-20 করতে চাই, 19-20 বলতে আমি বোঝাচ্ছি যে দ্রুত বলবে, কিংবা ছেলেদের থেকে মেয়েদের কণ্ঠ হবে, অথবা আমাদের এই ভয়েসটা কার্টুনের মতো ভয়েস হয়ে যাবে, যেহেতু আমরা অনেকে কার্টুন নিয়ে কাজ করব। তার জন্য এখানে আসবো, আসার পরে প্রিভিউ করে দেখি। গভর্নমেন্ট অফ দ্য পিপল, আচ্ছা একটু প্রিসেট করে নেই। ওকে, গভর্নমেন্ট অফ দ্য পিপলস, এটা হচ্ছে আমার নর্মাল ভয়েস। আমি চাচ্ছি এই ভয়েসটা একটু চিকন হয়ে যাক। চিকন করতে গেলে এখানে এই যে এটাকে ধরে একটু টানে নিয়ে আসবো ডান দিকে। গভর্নমেন্ট অব দ্য পিপলস রিপাবলিক অব বাংলাদেশ। ঠিক আছে, ভয়েস আরও চিকন করব, আর একটু নিয়ে আসি। গভর্নমেন্ট অব দ্য পিপলস রিপাবলিক অব বাংলাদেশ। Government of the people's republic. Government of the people's government of the people's republic of Bangladesh. কি বোঝা গেল? আর যদি সামনের দিকে দেই তাহলে কণ্ঠটা মোটা হয়ে যাবে। গভর্নমেন্ট অব দ্য পিপলস রিপাবলিক অব বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট। ভয়েস কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। গভর্নমেন্ট অব দ্য পিপলস রিপাবলিক অব বাংলাদেশ, অর্থাৎ এটাকে বলা হয় যে ভয়েসের অর্থাৎ অডিওর পিচটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ঠিক আছে, গভর্নমেন্ট অব দ্য পিপলস, গভর্নমেন্ট অব দ্য পিপলস রিপাবলিক অব বাংলাদেশ। আচ্ছা এটাকে আবার একটু প্রিসেট করে নেই। আচ্ছা আবার দেখা যাচ্ছে যে যখন কেউ আমাদের মধ্যে এমন কেউ থাকবে যাদের মাইক্রোফোন নাই, আমরা হয়তো এমন কেউ আছি যারা হেডফোন দিয়ে ভয়েস রেকর্ড করব, এমনটা হইতে পারে প্রথম দিক দিয়ে। সেই ক্ষেত্রে ভয়েসটা অনেক স্লো হইতে পারে। আমি একটা সিম্পল ভয়েস এখানে দেখাই যে ভয়েসটা ছোট করে নেই। আপাতত এই ভয়েসকে আরও ইনক্রিজ করে দেব। গভর্নমেন্ট ধরে নিলাম এই ভয়েসটা অনেক স্লো, সাউন্ড বেশি হচ্ছে না, সেই ক্ষেত্রে ইফেক্টে আসবো, ইফেক্ট থেকে অ্যাম্পলিফাই করব, অ্যাম্পলিফাই করার পরে ওকে করে দেব। গভর্নমেন্ট অফ দ্য পিপলস, আচ্ছা একটু বৃদ্ধি পাইছে, আরও অ্যাম্পলিফাই করি, আর একটু বৃদ্ধি পাচ্ছে। চাইলে এখান থেকে একটু কম বেশি করে দেই, বাস বিশাল বড় হয়ে গেছে। গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্টস। ঠিক আছে, এখান থেকে আমরা অডিওর সাউন্ডটাকে একটু বেশি করে দিতে পারি। এখান থেকে একবার সাউন্ড বাড়াবো, দেন দুইবার, বেশি সাউন্ড বাড়াইলে খারাপ দেখাবে, ভয়েসটা খারাপ দেখাবে। ঠিক আছে, হ্যালো হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন। আচ্ছা এগুলো হচ্ছে স্যাম্পল, মোটামুটি
মোটামুটি কাজ করতে গেলে আমাদের এই মুহূর্তে প্রয়োজন পড়বে এখান থেকে, সবগুলো প্রয়োজন পড়বে না, তারপরে সবগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সবচেয়ে বেশি প্রয়োজন পড়বে নয়েজ রিডাকশন, নর্মালাইজ, ইকুয়ালাইজেশন, কম্প্রেসর। অর্থাৎ নতুন ভয়েস এখানে যখন ইনপুট করাবো, ইনপুট করার পরে প্রথমে ভয়েসটাকে নয়েজ রিডাকশন দিয়ে নয়েজ রিমুভ করাই দিব, দেন তারপর নর্মাল করে দিব, তারপর এই ভয়েস যে ইকুয়ালাইজেশন মোটা করতে চাইলে মোটা, চিকন করতে চাইলে ট্রিপল করে দিব, তারপরে কম্প্রেস করব। এটা হচ্ছে একেবারে নর্মাল। এই কাজগুলো আমরা প্রত্যেকেই করবো, এগুলো বাধ্যতামূলক। অডিও কোয়ালিটি ভালো করার জন্য এগুলো বাধ্যতামূলক। এরপরে যদি আমাদের ভয়েসটাকে প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিতে চাই, সেক্ষেত্রে এক একজনের কাস্টমাইজ এক এক রকমের হবে। দেখা গেল কারো মাইক্রোফোনের প্রবলেম, সেক্ষেত্রে অ্যাম্পলিফাই করে ভয়েসটাকে বেশি করে দিবে, ঠিক আছে। তারপরে এমনও দেখা যাচ্ছে যে আমি বুঝতে পারতেছি না ওইখান থেকে ভয়েস আমার যে ইকুয়ালাইজেশন থেকে মোটা চিকন হচ্ছে কি না, আমি চাচ্ছি সেখান থেকে আমি আরেক জায়গাতে দেখব। তার জন্য ইফেক্টে আসবো, ইফেক্ট থেকে এসে ব্যাস অ্যান্ড ট্রিপলে ক্লিক করব। তারপর দেখেন যে ওই ব্যাসটাকে বৃদ্ধি করে দেই, স্টার্ট প্লেব্যাক, গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ, স্টপ, আরও বড় করে বেশি করে দেই, বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্টস অথরিটি, গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। অর্থাৎ এখান থেকে ভয়েসটাকে মোটা করে দিলাম, ঠিক আছে। এরপর আসি যে যে ট্রিপল আছে, অর্থাৎ ভয়েসটাকে চিকন করব। তার জন্য চাইলে আমরা এখান থেকে ট্রিপলটা চেঞ্জ করে দিতে পারি, বাংলাদেশ রোড ট্রান্সপোর্টস অথরিটি, BRT, গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্টস অথরিটি, BRT। আর এটা হচ্ছে সাউন্ড। এই সাউন্ড বেশি দেওয়ার দরকার নেই, যা আছে তাই ভালো, বেশি দিলে খারাপ দেখাবে। তারপরে এখানে অ্যাপ্লাই করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে ব্যাসগুলো পিচ তো দেখাইলাম, যে ভয়েস চিকন করা মোটা করা। দেন ঠিক এটার মতোই কাজ করে আরেকটা আছে যে টেম্পো, চেঞ্জ টেম্পো, স্যাম, গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্টস অথরিটি, BRT, ভাই যতগুলো একবারে দেখেছি এত মনে রাখাই কঠিন। গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। আরও স্লো দেই, বাম দিকে দিয়ে আর স্লো হয়ে যাবে, গভর্নমেন্ট অফ দ্য পিপলস ঠিক আছে। অর্থাৎ যে কিছুটা কাজ করবে, যে চেঞ্জ, এই যে স্পিডের মধ্যে কি, সরি স্পিডটা তো দেখানোই হয় নাই, Government of the People's Republic of Bangladesh. ঠিক আছে। অর্থাৎ কথা বলার স্পিড এখানে বেশি হবে কম হবে, চাইলে এখান থেকে কম বেশি করে দিতে পারি, 1.5 Government of the People's Republic. বা আর কমাই দেই 0.5। Government of the peoples, অনেক সময় দেখা যায় না যে দেখা গেল নায়ক বাড়ি খাইছে বা কেউ বাড়িকে মাথায় আঘাত পায়ে যে কথা বুঝতে পারতেছে না, তো এরকম সাউন্ড হয় না সিনেমাতে, Government of the peoples, Republic of Bangladesh. এই ইফেক্টটা এখান থেকে দেয়। আচ্ছা, এই স্পিডের কাজ আরেকটা করে, এটা হচ্ছে টেম্পো, গভর্নমেন্ট অফ দ্য পিপলস, ঠিক আছে। তো সামান্য একটু 19-20, বেশি না, গভর্নমেন্ট অফ দ্য পিপল, ওখানে বেস বেশি, এখানে বেসটা কম। আবার ইফেক্টে আসার পরে যে ক্লিক রিমুভার, এখান থেকে যে সেন্সিটিভ বিষয়গুলো আছে, সেন্সিটিভ বিষয় বলতে বোঝাচ্ছে যে কিছু নয়েজ আছে এখন রিমুভ হয় নাই, অর্থাৎ যার ওয়েভগুলো একেবারে ছোট, সেগুলো এখান থেকে রিমুভ হয়ে যাবে, গভর্নমেন্ট অফ দ্য পিপল।
আচ্ছা, এরপরে আসি আবার ইফেক্টে আসি। ইফেক্ট থেকে আসার পরে এই কম্প্রেসর তো দেখাইলাম। আচ্ছা, গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্টস অথরিটি বিআরটি, এগুলো এগুলো তোমার প্রত্যেকে একটু করে ঘাটায় ঘাটায় দেখবে, ঠিক আছে? Government of the People's Republic of Bangladesh. Bangladesh Road Transport অথরিটি বিআরটি, গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, Bangladesh Road Transport Authority BRT. এগুলা প্রত্যেকে একটু করে ঘাটায় দেখবে, না দেখলে বুঝতে পারবো না যে কার কোনটা কাজ, ঠিক আছে? আর হচ্ছে ইকো, ইকো হচ্ছে যখন মাইকিং করা হয়, মাইকিং করার সময় একটা অতিরিক্ত নয়েজ আছে, অথবা একটা বন্ধ ঘরের মধ্যে যদি একটা ভয়েস দেওয়া হয়, সে ভয়েসটা কিছুটা ব্যাক আসে না, বা ফাঁকা জায়গায় সামনে সামনে বড় কোনো দেওয়াল আছে, সেখানে ভয়েস দেওয়া হলে ভয়েসটা ব্যাক আসে, ঠিক? এই একই কাজ করে এই ইকো দিয়ে। ইকোতে আসার পরে এখানে এখানে 1 এবং 0.5 থাকবে। এটা যদি হয় তাহলে বেশি দেখায়। গভর্নমেন্ট অফ দ্য পিপলস অফ দ্য রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট, অর্থাৎ ডিলে টাইমটা বেশি হয়ে যাচ্ছে, তাই না? এই ডিলে টাইমটা একটু কমাই দেয়, 0.5 দেই। ওকে করি, এবার প্লে করি। গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটি। বুঝা গেল? হ্যালো, হ্যাঁ ভাই বলো। গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটি। ঠিক আছে, এখান থেকে এই ইফেক্ট দেয়। তারপর আসি ইকুয়ালাইজেশনের কাজ তো আমরা দেখলাম। দেন আবার ইফেক্টে আসি ফেড ইন। ফেড ইনটা হচ্ছে যে শুরুর দিকে ভয়েস একেবারে কম হবে, কম থেকে বেশি হয়ে যাবে। যেমন এইরকম ফেড ইনে ক্লিক করি, দেখেন শুরুর দিকে ভয়েস কিন্তু নাই। গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্টস অথরিটি বিআরটি। অর্থাৎ শুরুর দিকে ভয়েস কম, ধীরে ধীরে ভয়েসটা বেশি হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, এটা গেল হলো ফেড ইন। ফেড আউট যদি হয় তাহলে এটা উল্টা দিকে যাবে। কন্ট্রোল জেড দেই, ইফেক্ট ফেড আউট। গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্টস অথরিটি বিআরটি। আচ্ছা, এই কাজটা কোথায় করা হয় কেউ বলতে পারবে? হ্যালো, হ্যাঁ ভাই, এই কাজটা করা হয়, দেখা গেল অনেক সময় সিনেমাতে দেখা যায় বা নাটকে দেখা যায় যে মাইকিং করতেছে, মাইকিং ধীরে ধীরে মাইকিংয়ের সাউন্ড কমাই যাচ্ছে। তার মানে যে মাইকিং যে গাড়ির থেকে করে হচ্ছে, গাড়িটা অনেক দূরে চলে গেছে আর সাউন্ডটা ধীরে ধীরে কমায় আসতেছে। এরকম সিন কেউ দেখছো? হ্যাঁ হ্যাঁ এই এই হচ্ছে রেকর্ডিংটা এভাবেই করে। এখান থেকে ফেড আউট করে দেয়, যার কারণে যখন দেখা যায় যে গাড়ি চলে যাচ্ছে আর ধীরে ধীরে ভয়েস কমে যাচ্ছে, এক পর্যায়ে ভয়েসটা মিশিয়ে চলে যাচ্ছে আর শোনা যাচ্ছে না, বা কোনো একটা মাইকিং হচ্ছে যে দূর থেকে শোনা যাচ্ছে ধীরে ধীরে যে মাইকিং হচ্ছে, তারপর ধীরে ধীরে মাইকিংটা জোরে জোরে চলে আসে। এই কাজটা এখান থেকে করে। মূলত আমাদের যে অডিও হবে তার উপর নির্ভর করে এখানে আমরা ইফেক্টগুলো দিব, যে ইফেক্টগুলো কেমন হবে। ওকে, আচ্ছা, ইনভার্ট প্রয়োজন নাই। গভর্নমেন্ট অফ দ্য মনে হচ্ছে বিশ্বকাপের খেলা দেখেছি না, ফুটবল। জি ভাই। অনেকগুলো সাউন্ড, মানে কত লোকজন এখানে আছে, কত লোকজন কথা বলতেছে। ফুটবল খেলার মাঠে কত দর্শক। ঠিক আছে, এগুলো একটু কম বেশি করে নিয়ে দেখো। হ্যাঁ, আচ্ছা ভাই। আচ্ছা, আর এরপরে আসো যে
এটা দরকার নেই। আচ্ছা এখানে আছে হচ্ছে রিভার্স। রিভার্স হইলে ভয়েসটা চেঞ্জ উল্টা দিক হয়ে যায়। অর্থাৎ ভয়েসটা উল্টা দিকে হয়ে গেল। ভাই ভয়েস উল্টা করা এটা তো কোনো কাজেই লাগে না। হ্যাঁ, এখানে সবগুলো কাজ লাগবে না, ঠিক আছে? সবগুলো কাজ লাগবে না, আমি তো বললাম তোমাদের যে নিশ, এই নিশের জন্য লাগবে হচ্ছে এই দুটো লাগবে, এইটা লাগবে, এটা লাগবে, আর হয়তো কারাকাল এটা লাগবে, ঠিক আছে? আর যারা কার্টুন বানাবে তাদের জন্য এটা লাগবে। আর যদি কেউ বলতে চায় ভয়েস মোটা কম বেশি হচ্ছে, এটা তো ইকুয়ালাইজেশন থেকে করতেইছি, এই কারণে বেশি না জানলেও হবে, তবে জাস্ট দেখাইলাম যেগুলো হয় এটা বোঝানোর জন্য, এছাড়া আচ্ছা ভাই। কিছুই না, ঠিক আছে? ভাই একটা প্রবলেম ছিল, হ্যাঁ মানে ওই বাহিরের ফ্যানের নয়েজ বা ইয়াকের নয়েজ ওটা দেখালেন না, ওটা আরেকবার দেখান তো। আচ্ছা ঠিক আছে। মানে ওই নয়েজটা কিভাবে রিমুভ করবো? নয়েজ রিমুভ করার জন্য প্রথমে ভয়েস রেকর্ড করার সময় ভয়েসটাকে একটু ফাঁকা ফাঁকা রেখে দেবো, মানে চুপ থাকবো, রেকর্ডিং দিয়ে চুপ থাকবো, তাহলে এখানে কিছু নয়েজ এখানে রেকর্ড হয়ে যাবে। রেকর্ড হওয়ার পরে এই নয়েজটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে ইফেক্ট থেকে নয়েজ রিডিউকশন, এখান থেকে আসার পরে গেট নয়েজ প্রোফাইল, বাস পাইলাম। এরপরে সবগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে ইফেক্টে আসবো, ইফেক্ট থেকে নয়েজ রিডিউকশন, এখান থেকে জাস্ট ওকে করে দেবো, আর কোনো কাজ করব না, বা সবগুলো নয়েজ এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। ভাই প্রথমটা আর একবার। আচ্ছা, প্রথমে রেকর্ড করার সময় ফাঁকা ফাঁকা ফাইল রেকর্ড করব, মানে কোনো কথা বলবো না, চুপ থাকবো 2-1 সেকেন্ড, চুপ থাকার পরে কথা বলা শুরু করব। আর এখানে 2-1 সেকেন্ড যে চুপ থাকলাম এগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করে এগুলোকে ধরে রাখবো, এর কথা বলার মাঝখানে যে এক্সট্রা নয়েজগুলো আসছে এগুলো যেন রিমুভ হয়ে যায়, তার জন্য এগুলোকে দেখাই দেবো। অ্যান্ড ইফেক্ট থেকে নয়েজ রিডিউকশন, এখান থেকে গেট প্রোফাইল হয়ে গেল। এরপরে সবগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে ইফেক্ট থেকে নয়েজ রিডিউকশন, জাস্ট ওকে। ওই প্রথমকার মতোই, কিন্তু ওখানে গেট এক হ্যাঁ, মানে ওরা আর তোমার ছাপবো না। এগুলোকে কিন্তু ভোকাল বলা হয়, ঠিক আছে? এগুলোকে ভোকাল বলা হয়, ও, এগুলোকে ভোকাল বলা হয়। তো অত অত বইয়ের ভাষায় বসলে তো মানে বললে সমস্যা হয়ে যাবে প্রথম অবস্থায়, এই জন্য তোমাদের মতো করে বোঝানোর চেষ্টা করতেছি। এখন দেখা যাচ্ছে মাঝখানে কিছু নয়েজ আসছে, ভালো ভালো ঠেকতেছে না, তাহলে আমরা এখান থেকে জুম করব, অথবা কন্ট্রোল ধরে জুম করব। জুম করার পর দেখা যাচ্ছে যেখান থেকে এই পর্যন্ত কোনো প্রয়োজন নয় আমার। ভাই ওটা বুঝবো কেমনে যে ওইটুকু প্রয়োজন নাই? কেমন বুঝবে? আচ্ছা দেখো, মানে মনে করেন যে একটু দাঁড়াও, আমি বুঝতে পারছি। এইটুকু সিলেক্ট করব, করার পর দেখি এখানে গভর্নমেন্ট অফ দ্য পিপলস। আচ্ছা, সবগুলি কিন্তু গভর্নমেন্ট অফ দ্য পিপল, এগুলো জুম করে দেখি, বড় করি, যেটুকু দরকার না এখানে ক্লিক করব, ক্লিক করার পরে জাস্ট জেনারেট থেকে সাইলেন্স করে দেব, ওকে, বাস ওইটুকু ফ্রিজ হয়ে গেল। অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, এভাবে। যেমন এখানে এখানে আমার প্রয়োজন নাই, এখান থেকে কিন্তু কোনো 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 ভোকাল আছে দেখেন তো? কিছুই নাই। তাহলে যদি ঝিরঝিরে সাউন্ড আসে এগুলোর মধ্যে আসলে তো খারাপ দেখাবে, যার কারণে সিলেক্ট করব, সিলেক্ট করার পর জেনারেট থেকে সাইলেন্ট, ওকে, সাইলেন্স হয়ে গেল। জি ভাই বুঝছি। যেমন এখানে হচ্ছে প্রয়োজন নাই আমার, এখানে প্রয়োজন নাই, যেমন এখান থেকে হচ্ছে এই পর্যন্ত কোনো সাউন্ড নাই, এখানে নয়েজ আসতেছে, যার কারণে এটাকে জেনারেট থেকে সাইলেন্স করে দেই, ওকে, আর কোনো নয়েজ আসবে না, এখানে নয়েজ থাকলোই না, আসবেটা কি? রিপাবলিক অফ বাংলাদেশ, ঠিক আছে? এভাবে করা যাইতে পারে।
কোনো প্রশ্ন? না ভাই। ঠিক এই সেম সাইলেন্ট করা যাবে, সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে এই যে এখানে সাইলেন্ট, বাস সাইলেন্ট হয়ে গেল। এখানে জেনারেটে কিন্তু আরো কিছু বিষয় আছে, যেমন আমি সিলেক্ট করার পর এখানে দেখো আরো বেশ কিছু ইফেক্ট আছে যেগুলো প্রয়োজন নাই, কারো কারো প্রয়োজন হইতে পারে। ওকে করে দিলে দেখো ভয়েস আমার চেঞ্জ হয়ে গেছে। রুগী ঢোলাই করা মোটর, অ্যাম্বুলেন্স, ঠিক আছে। আবার জেনারেট আরো চেঞ্জ। আমার ভয়েস মোবাইলে ভয়েস হয়ে গেল, জেনারেট থেকে সাইলেন্স, কোনো সাইলেন্স হবে না, কোনো শব্দই হবে না। আবার যে মাঝখানে দেখা যায় যে ঝিরঝির করে, এই ঝিরঝিরটা নয়েজ থেকে করে। ঠিক আছে, এই জেনারেট থেকে নয়েজ থেকে এই শব্দটা করে, টং করে উঠবে। ঠিক আছে, ড্রাম সেটের মতো ডাম করে উঠবে। তো মূলত এখানে প্রয়োজন পড়ে জাস্ট এই ইফেক্টে কাজগুলো প্রয়োজন পড়ে, বাকি এগুলো দরকার নাই আপাতত। আচ্ছা ভাই। ঠিক আছে, এখন বিষয় হচ্ছে মাল্টিপল ভয়েস নিয়ে যদি কাজ করি, ডুয়েল ভয়েস বা ট্রিপল ভয়েস, অনেকগুলো ভয়েস নিয়ে কাজ করি, এমনটা যদি হয় তাহলে আমরা এখান থেকে এখানে যাব, তারপরে একটা ফাইল আবার ওপেন করি। এভাবে যদি ওপেন করি হবে না, অবশ্য কাজ হবে না। তারপরে করে দেখি। মোর অডিও গেল কোথায়, টেস্ট অডিও, হ্যাঁ, নতুন একটা প্রোফাইল তৈরি হয়েছে কিন্তু মূল অডিওটা ওপেন হয় নাই। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কার কোনো প্রবলেম আছে? না ভাই, দেখে তো মনে হলো সবই প্রবলেম, কিন্তু আচ্ছা তাহলে অন্যদিকে আর না যাই, হ্যাঁ, হ্যাঁ। বেশি হয়ে গেলে